প্রেসিডেন্ট উপস্থিত আমার অনেক শ্রদ্ধেয় গুরুজন সকলকেই আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি। তৎসঙ্গে উপস্থিত আমার অনেক ছোট বড় ভাই বোন সবাইকে আমার অভিনন্দন। আজকের এই দিনটি আমাদের কাছে অনেক বিষাদের, কারণ আজ আমরা আমাদের মধ্য হতে একজন অমূল্য রত্নকে হারাতে চলেছি। আজকের এই বিদায়ী সভায় বিদায়ী অতিথি শ্রদ্ধেয় গুরুজির বিদায়ী মন্ত্রটি পাঠ করেছি। হে মহান শিক্ষাব্রতী, আমাদের সশ্রদ্ধ চিত্তের অভিনন্দন গ্রহণ করুন। আজ আমাদের হৃদয় ব্যথিত এক আলোকময় দিনে অফুরন্ত কর্মদীপনা নিয়ে আপনি 28/6/2013 তারিখে আমাদের এই 596 নং গোবর্ধনপুরাম প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাগুরু রূপে অবতীর্ণ হয়েছিলেন। তারপর সুদীর্ঘ 10 বছর ধরে আপনি কর্মনিষ্ঠা, আন্তরিকতা ও ভালোবাসা দিয়ে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখিয়েছেন। আপনার এই কৃতিত্বের জন্য আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকিব। বিদ্যালয়ের সমৃদ্ধিতে আপনি রেখেছেন অনন্য অবদান। বিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনা, পাঠদান পদ্ধতি, সাংস্কৃতিক কার্যক্রম ও ক্রীড়া প্রতিযোগিতায় আপনাকে পেয়েছি সুদক্ষ দিক নির্দেশক এবং অভিভাবক হিসাবে। একজন শ্রেষ্ঠ শিক্ষক এবং আদর্শ কর্মবীর হিসাবে আপনার স্মৃতি আমাদের হৃদয়ে চিরদিন অম্লান হয়ে থাকবে। হে বিদায়ী শিক্ষাগুরু, আজ আপনাকে বিদায় জানাতে কি যেন হারানোর বেদনায় হৃদয় ভেঙে কান্না আসছে। অনেক সুখের স্মৃতি উতলে উঠছে মনে। বিদায় মুহূর্তে আশা করব আপনি আমাদের অনিচ্ছাকৃত ত্রুটিগুলো ক্ষমা করবেন। সময়ের বাস্তবতায় আপনি এই বিদ্যালয় থেকে বিদায় নিলেও আমাদের হৃদয়ে চিরদিন অম্লান হয়ে থাকবো। আমরা প্রার্থনা করি আপনার দীর্ঘায়ু হোক, দিনগুলো ভালো এবং সুস্থভাবে কাটুক, এই আমাদের আন্তরিক কামনা। পরিশেষে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি লাইন দিয়ে সমাপ্ত করতে, যেতে না গিয়ে দিব হয় তবুও যেতে দিতে হয়। ইতি 596 নং গোবর্ধনপুরাম প্রাথমিক বিদ্যালয় কমিটির। নমস্কার।